Auzubillahimiminash-shaytanir-rajim. Bismillahir-rahmanir-rahim. Assalamu alaikum. Good morning. This is Mahfuza Akhtar, Senior Lecturer of English, Kushtia City College, Kushtia. My dear beloved and lovely students of intermediate first year and second year, and also the student of SSC, I think all of you are fine, hale and hearty by the grace of Allah, and I am also fine by the grace of Allah, my dear learners. Last 3 classes I discussed connector. You know, we have already finished discussing the connector rules and regulations. We have already discussed 8, 10 or 11 rules and regulations about connector. So my dear learners, from today we will begin practice session on connector. Today I will continue the classes on connector practice part 1. Okay. So those who are the students of Kushtia City College, actually who are in the group of Kushtia City College online SSC, you know that this class is very much benefited for you, not only for you but also all the students all over the Bangladesh. All the students will be benefited. And thank you so much. If you have any problems, please comment me. And who are the students of Kushtia City College, please give your name and roll number. Okay. So then I am beginning the classes. I am continuing the classes. Okay. Before going to start our class, sound system and visualization. Is everything clear or not? I am checking it. Please share the class with all the learners, as well as all the learners will see the class. Okay. And my dear learners, you know connector is the most important part of English second part. SSC, those who are the students of SSC 2022 যারা পরীক্ষার্থী 2022 সালে তাদের জন্য আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো আসো আমরা, আর যেহেতু আমাদের 2 তারিখে পরীক্ষা, সেই ক্ষেত্রে this class is very much benefited, and if you are benefited, I will be benefited. Sound system and visualization, is everything clear or not? I am checking it. Okay, my dear learners, I think sound system and visualization, everything is clear. Then I am continuing the classes. Okay.
আসো খেয়াল করি আজকের ক্লাসে প্র্যাকটিস অন কানেক্টর পার্ট 1। এখানে আমরা করছি যে বাংলাদেশ ইজ মেইনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। আজকে আমরা একটি প্যাসেজ পড়বো এবং এই প্যাসেজ থেকে আমরা কানেক্টরের বিষয়টি অনুধাবন করব এবং এখানে আমরা উইল ডিসকাস অ্যাবাউট দি রুলস অফ কানেক্টর সম্পর্কে এখানে আলোচনা হবে। তবে পাশাপাশি টুডে আই উইল প্র্যাকটিস, দিস ইজ এ প্র্যাকটিস অফ কানেক্টর। সো এখানে খেয়াল করো, বাংলাদেশ ইজ মেইনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। বাংলাদেশ হচ্ছে মূলত একটি কৃষি প্রধান দেশ। তাহলে এখন আমরা এখানে কানেক্টরগুলো বসাবো, আর you have to follow that connector is the most important part, and connector will be put according to the sequence of the sentences ধরন বা প্যাটার্ন, according to the pattern of the sentences আমরা কানেক্টরগুলো বসিয়ে থাকি। তো এখানে খেয়াল করি যে বাংলাদেশ ইজ মেইনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। বাংলাদেশ মূলত একটি কৃষি প্রধান দেশ এবং এখানে বলছে যে হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি ডিপেন্ড অন এগ্রিকালচার। তাহলে এখানে খেয়াল করো যে বাংলাদেশ ইজ মেইনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, প্রথমত যেটা বলা হয়েছে, এবং পরবর্তীতে গ্যাপ আছে নাম্বার এতে, হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি ডিপেন্ড অন এগ্রিকালচার। তার অর্থনীতি এবং সমৃদ্ধি সব কিছুই কৃষির উপরে নির্ভরশীল। তাহলে এখানে খেয়াল করো যে আগে যে ঘটনা ঘটেছে প্রথম সেন্টেন্সে, ফার্স্ট সেন্টেন্সে উই ফাইন্ড অ্যান ইনসিডেন্ট, প্রথম সেন্টেন্সে কিছু ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে হার ইকোনমি আর প্রসপারিটি ডিপেন্ড অন এগ্রিকালচার। তাহলে প্রেক্ষাপটে যেহেতু এই পরের সিদ্ধান্তটি দিয়েছি, সেহেতু এখানে আমরা যেহেতু সিদ্ধান্ত দিয়েছি, তাহলে মাই ডিয়ার লার্নার্স আমরা খেয়াল করি যে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে আমরা কোন কানেক্টরটি ইউজ করি, আমরা সো বা দেওয়ার পর ইউজ করি, তাই না? তাহলে এখানে আমরা খেয়াল করো যে সো, এখানে সো কথাটা আমরা উল্লেখ করতে পারি। তাহলে সো আওয়ার এগ্রিকালচার ডিপেন্ড অন দি সো হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি ডিপেন্ড অন এগ্রিকালচার। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে প্রথম সেন্টেন্সে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে এবং সেই ঘটনার ক্ষেত্রে প্রেক্ষাপটে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা এর আগে রুলসগুলোতে করেছি বা সো বা দেওয়ার পর, সেক্ষেত্রে আমরা অ্যাজ ইট ইজ ফার্স্ট সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা এখানে সো ইউজ করেছি। এবার আসি নাম্বার বিতে, আমাদেরকে যখনই আমরা কানেক্টরগুলো বসানোর ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হচ্ছে সেন্টেন্সগুলো ভালোভাবে বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে, দেন উই উইল পুট দ্য কানেক্টর, অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টর। ওকে, এবার আসে নাম্বার বি, আওয়ার এগ্রিকালচার ডিপেন্ড অন দি মার্চি অফ নাসার। কিন্তু এখানে খেয়াল করো, প্রথম সেন্টেন্সে বলা হয়েছে, ফার্স্ট সেন্টেন্সে বাংলাদেশ এগ্রিকালচারাল কান্ট্রি এবং আর ইকোনমি প্রসপারিটি ডিপেন্ড এগ্রিকালচার, কিন্তু এখানে আবার একটু ঘটনাটা উল্টা দিকে ঘটে গেছে। আওয়ার এগ্রিকালচার ডিপেন্ড অন দি মার্চি অফ নাসার, আমাদের কৃষি মূলত প্রকৃতির দয়ার উপর নির্ভরশীল, মার্চি। তাহলে এখানে ঘটনা যেহেতু উল্টা দিকে ঘটেছে বা এখানে কন্ট্রাস্ট বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে নাম্বার বিতে যে গ্যাপ আছে সেখানে আমরা কি ইউজ করবো, বাট বা ইয়েট। আমরা জানি যে বাট বা ইয়েট, কোনো ঘটনা ঘটেছে, সে আগের সেন্টেন্সে কোনো ঘটনা ঘটেছে, তার মানে এখানে এ নম্বর সেন্টেন্সে আমরা খেয়াল করছি যে ঘটনা ঘটেছে কিন্তু ঘটনাটা একটু উল্টা দিকে মন নিয়েছে বা উল্টা দিকে গেছে বা কন্ট্রাস্ট বোঝাচ্ছে, উল্টা ঘটনা প্রকাশ করতে উই হ্যাভ টু ইউজ বাট অর ইয়েট, সেক্ষেত্রে আমরা এখানে বাট ইউজ করেছি। এবার আসুন নাম্বার সিতে, ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেন পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস অ্যান্ড সো সিডস ইন টাইম। যদি পর্যাপ্ত বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে কৃষকেরা তাদের জমি চাষ করতে পারবে এবং টাইম মতো সিড বপন করতে পারবে বা বীজ বপন করতে পারবে। তাহলে এখানে খেয়াল করি যে পরবর্তী সেন্টেন্সটাতে কি বোঝাচ্ছে, আগের সেন্টেন্সের প্রেক্ষাপটে আমরা সবসময় পরের সেন্টেন্সে আমরা কানেক্টর বসিয়ে থাকবো। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আওয়ার এগ্রিকালচার যেহেতু প্রকৃতির দয়ার উপর নির্ভরশীল, সেহেতু যদি পর্যাপ্ত বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে আমরা এখানে জমি চাষ করবে এবং পর্যাপ্ত ফসল পেতে পারি। তাহলে আগের ঘটনার কারণে, ফর দিস রিজন এই ঘটনাটা ঘটেছে, তার মানে মার্সি অফ নেচারের কারণে আগের ঘটনার, ফর দিস রিজন। সেক্ষেত্রে মাই ডিয়ার লার্নার্স এখানে আমরা কানেক্টর হিসাবে হ্যান্স ব্যবহার করতে পারি। হ্যান্স বাংলা মিনিং হচ্ছে সেই কারণে। ওকে, তাহলে হ্যান্স ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেইন পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস অ্যান্ড সো সিড ইন টাইম। ওকে,
তার মানে এখানে আগের ঘটনার পরিপ্রেক্ষিতে পরের ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে আমরা এখানে কি বসাতে পারি, হেন্স বসাতে পারি। এবার আসি নাম্বার ডিতে, দে ক্যান রিপ এ গুড হারভেস্ট, এবং যার ফলে তারা দে ক্যান রিপ এ গুড হারভেস্ট, তারা ভালো ফসল ফলাতে পারবে। দে ক্যান রিপ এ গুড হারভেস্ট। তাহলে এখানে খেয়াল করি যে পর্যাপ্ত বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে আমরা বীজ বপন করতে পারবো, জমি চাষ করতে পারবো, এবং তার ফলাফল হিসাবে এই সেন্টেন্সটা এসেছে, দে ক্যান রিপ আ গুড হারভেস্ট। সেক্ষেত্রে আমরা এখানে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করতে পারি। তার মানে এখানে আগের সেন্টেন্সে স্বাভাবিকভাবে এখানে আগের সেন্টেন্সে একটি ঘটনা ঘটেছে এবং পরের সেন্টেন্সে এটার ফলাফল এসেছে, সেক্ষেত্রে তারা ভালো ফসল পাবে, সেক্ষেত্রে আমরা অ্যাজ এ রেজাল্ট ইউজ করতে পারি বা অ্যাজ এ কনসিকুয়েন্স। ওকে মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া। এবার আসি নাম্বার ইতে। ইতে খেয়াল করো, ইফ ইট ডাজ নট রেইন ইন টাইম। এখানে আবার একটু ঘটনাটা অন্যদিকে যাচ্ছে, উল্টা দিকে যাচ্ছে। ইফ ইট ডাজ নট রেইন ইন টাইম, যদি সঠিক সময়ে বৃষ্টিপাত না হয়, দি ফার্মার্স ক্যান গ্রো দ্য ক্রপস ইজিলি, কৃষকেরা সঠিকভাবে ফসল ফলাতে পারবে না। অ্যান্ড দে ডোন্ট হ্যাভ গুড হারভেস্ট, তারা ভালো ফসল পাবে না, ভালো শস্য তারা পাবে না। এখানে খেয়াল করি যে আগের ঘটনাটা যেভাবে ঘটেছে যে তারা সুন্দর ভালো ফসল পাবে বা শস্য পাবে, কিন্তু এখানে আমরা খেয়াল করছি যে যদি বৃষ্টি না হয় তাহলে তারা ফসল ফলাতেও পারবে না এবং তারা ভালো শস্য পাবে না। সেক্ষেত্রে এখানে আমরা যেহেতু ঘটনাটা একটু আমরা খেয়াল করছি যে ই নম্বরে ঘটনাটা একটু মানে উল্টা দিকে চলে গেছে বা উল্টা দিকে অন্য দিকে মন নিচ্ছে, সেক্ষেত্রে আমরা অন্যদিকে বোঝালে সেক্ষেত্রে অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি অথবা বাট যে কোনোটা আমরা ইউজ করতে পারি। তাহলে এখানে আমরা ই নম্বরে আমাদের আনসার শুড বি অন দ্য আদার হ্যান্ড। ওকে ওকে মাই ডিয়ার লার্নার্স, বা অন দ্য কন্ট্রারি বা বাট, এখানে আমরা বাটও ইউজ করতে পারি। তার মানে আগের ঘটনার মানে 2 নম্বরের ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে উল্টা ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে আমরা অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড অথবা বাট আমরা এটা ইউজ করতে পারি। এবার আসো আমরা পরবর্তী বাক্যে খেয়াল করি, নেক্সট সেন্টেন্সে। তার মানে একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্স কানেক্টর হচ্ছে যে একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সকে কানেক্ট করা। সেন্টেন্স কানেক্টরের মিনিং যেটা আমরা জানি যে সেন্টেন্স কানেক্টর সেন্টেন্সকে যুক্ত করতে পারে বা দুটি প্যারাগ্রাফকে যুক্ত করতে পারে, এবং যেটা বাক্যের প্রথমেই সেন্টেন্স কানেক্টরগুলো সাধারণত বসে থাকে। এবার আসি নেক্সট সেন্টেন্সে, ই নম্বর শেষ হয়েছে, এবার আপনি এফ নম্বরে যাই। উইদাউট আওয়ার ওয়াটার এগ্রিকালচার ইজ লাইফলেস। এখানে খেয়াল করি যে পানি ছাড়া আমাদের কৃষি লাইফলেস। ওকে, উইদাউট ওয়াটার, পানি ছাড়া আমরা আমাদের চাষাবাদ করা বা কৃষি লাইফলেস হয়ে যাবে। তাহলে এখানে খেয়াল করছি যে এটা আগের ঘটনার সাথে কোনো মিল, এখানে আমরা এই ঘটনাটা একটি সত্য ঘটনা যে পানি ছাড়া আমরা কৃষিকাজ করতে পারবো না, আমাদের জীবন কি বলবো কৃষিকাজ হবে না। সেক্ষেত্রে আমরা খেয়াল করছি যে এই ঘটনাটি একটি সত্য ঘটনা, এবং এখানে খেয়াল করি যে আগের ঘটনা এবং পরের ঘটনার সাথে কোনো মিল নেই এখানে। সেক্ষেত্রে যখনই আমরা এই ধরনের বাক্য সার্বজনীন সত্য বা চিরন্তন সত্য ঘটনা থাকবে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, কানেক্টর। কি কানেক্টর ব্যবহার করি প্রিয় শিক্ষার্থীরা? আমরা এক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ ইফ অর এনি অ্যাডভার্ব। ইফও ব্যবহার করতে পারি অথবা ইনফ্যাক্ট অথবা এনি অ্যাডভার্ব ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমরা খেয়াল করি যে যেহেতু এটা একটা সত্য ঘটনা এবং আগের ঘটনার সাথে এর কোনো মিল নেই, সেক্ষেত্রে আমরা এখানে ইনফ্যাক্ট বা যে কোনো অ্যাডভার্ব আমরা এখানে ইউজ করতে পারি। ওকে, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া। এবার আসি, দি রেইন ইজ নট অলওয়েজ বেনিফিশিয়াল টু আওয়ার এগ্রিকালচার। বৃষ্টি সবসময় আমাদের জন্য, আমাদের কৃষির জন্য বেনিফিশিয়াল নয়, ঠিক আছে, উপকারী নয়। ফার্স্ট সেন্টেন্সের ফলশ্রুতিতে আমরা সেকেন্ড সেন্টেন্স পাবো এবং কানেক্টরটা প্রথম সেন্টেন্স, ফার্স্ট সেন্টেন্সটা পড়ার পরে দ্বিতীয় সেন্টেন্সে কী কানেক্টর বসবো সেটা আমরা রিয়েলাইজ করে নেবো। তাহলে হিয়ার ইউ ফাইন্ড দি রেইন ইজ নট অলওয়েজ বেনিফিশিয়াল টু আওয়ার এগ্রিকালচার, বলছে যে বৃষ্টি আমাদের সবসময় বৃষ্টি যে আমাদের ফসলের জন্য উপকারী হবে সেটা নয়। সামটাইমস ইট রেইনস সো মাচ দ্যাট কজেস ফ্লাডস। তার মানে প্রথমে এখানে খেয়াল করো যে বৃষ্টি যে আমাদের কৃষির জন্য সবসময় উপকারী নয়। প্রথমত এখানে উদাহরণস্বরূপ কিছু ঘটনা দেওয়া হয়েছে যে সামটাইমস ইট রেইনস সো মাচ
দ্যাট কজেস ফ্লাডস, মানে এত বেশি বৃষ্টিপাত হয় যে যার ফলে কী হতে পারে হচ্ছে বন্যা হতে পারে। তো এখানে আমরা খেয়াল করি যে আগে যে ঘটনাটা ঘটেছে এটার কিছু এক্সাম্পল বা উদাহরণস্বরূপ কিছু দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা এখানে জি নম্বরে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, মাঝে মাঝে খুব বেশি বৃষ্টিপাত হওয়ার কারণে কি হচ্ছে বন্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ যদি কোনো কিছু পাই সেক্ষেত্রে ওই সেন্টেন্সে কানেক্টর হিসাবে আমরা ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স যে কোনোটা আমরা ইউজ করতে পারি। তাহলে আমরা উদাহরণস্বরূপ কোনো কিছু উদাহরণ বা এক্সাম্পল টানলে সেক্ষেত্রে আমরা ফর এক্সাম্পল বা ফর এখানে একটি কারণ হতে পারে বা আরেকটি কারণ থাকতে পারে, সেক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ দিস ফর এক্সাম্পল। এবার আসি মাই ডিয়ার লার্নার্স নেক্সট সেন্টেন্স, নেক্সট লাইন, এইচ আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দে আর টোটালি ডিস্ট্রয়েড। আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দে আর, আমাদের ফসল শস্য বলছে যে এত বেশি বৃষ্টি হয় যার কারণে বন্যা হয় এবং এর ফলে আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দে আর টোটালি ডিস্ট্রয়েড, এবং যার ফলে কি হয় হচ্ছে আমাদের শস্যগুলো সব পানিতে ডুবে যায় এবং সব শস্য ধ্বংস হয়ে যায়, সব শস্য বরবাদ হয়ে যায়। তাহলে এখানে আমরা খেয়াল করছি যে আমাদের শস্যগুলো পানিতে ডুবে যায়। তাহলে এখানে এই সেন্টেন্সে আমরা খেয়াল করছি যে সকল ফলাদি আগের সেন্টেন্সে বন্যায় ধ্বংস হয়ে যায় এবং পরের সেন্টেন্সে আমরা খেয়াল করছি যে আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার। এখানে তাহলে এখানে আগের সেন্টেন্সে কারণ বোঝাচ্ছে মাই ডিয়ার লার্নার্স। প্রথম এখানে খেয়াল করো, সামটাইমস ইট রেইনস সো মাচ দ্যাট কজেস ফ্লাডস, এখানে বন্যার কারণে সমস্ত শস্য ধ্বংস হয়ে যায়। তার মানে আগের সেন্টেন্সে একটি ঘটনা ঘটেছে সেটা কারণ বোঝাচ্ছে এবং পরের সেন্টেন্সে সেটার ফলাফল। তাহলে আমরা এখানে ফলাফলের ক্ষেত্রে আমরা কোন কানেক্টর ইউজ করতে পারি, অ্যাজ এ রেজাল্ট বা দ্যাটস ওয়াই। তাহলে এখানে আমরা দ্যাটস ওয়াই, ওকে, আমরা এই কানেক্টরটি ইউজ করতে পারি, দ্যাটস ওয়াই আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দে আর টোটালি ডিস্ট্রয়েড। এবং নেক্সট সেন্টেন্সে আমরা খেয়াল করি যে আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সটাকে কিন্তু আমাদেরকে মূল্যায়ন করতে হবে বা দেখতে হবে। সেক্ষেত্রে দি ফার্মার্স হু কনস্টিটিউট দ্য মোস্ট পার্ট অফ আওয়ার প্রফেশনাল পিপুল প্লাস এভরিথিং, ফার্মাররা যারা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ আওয়ার এগ্রিকালচার। তার মানে এখানে আমরা খেয়াল করি যে হচ্ছে কৃষকরা যারা আমাদের যারা কৃষিকাজ করছে তারা আমাদের সমাজের জন্য মানে মোস্ট ইম্পর্টেন্ট পিপুল, কিন্তু তারা কি করছে সব কিছু হারিয়ে ফেলছে। তাহলে আমরা এখানে খেয়াল করি এই কারণে এটা ঘটছে পানির নিচে, তাহলে এভাবেই কৃষকেরা তাদের সব কিছু হারিয়ে ফেলছে। তাহলে এখানে এভাবে কথাটা আসছে, সেক্ষেত্রে আমরা এখানে কানেক্টর হিসাবে কি ব্যবহার করতে পারি বন্ধুরা, ডাজ ইউজ করতে পারি। এবার আসি আমরা লাস্ট সেন্টেন্স, যে নাম্বার, ওকে, যে নাম্বার আগের সেন্টেন্সের সাথে আমি সবসময় বলেছি পরের সেন্টেন্সের একটা মিল থাকবে এবং ইউ হ্যাভ টু রিয়েলাইজ দ্য বিফোর সেন্টেন্স অ্যান্ড আফটার সেন্টেন্স, মানে আগের সেন্টেন্স এবং পরের সেন্টেন্স তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে যে আসলে কোন কানেক্টরটি তোমাদেরকে ইউজ করতে হবে। এবার আমরা আসি যে নম্বরে আমরা খেয়াল করি যে উই ক্যান সেফলি কনক্লুড, আমরা অবশেষে বলতে পারি যে আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন রেন। তাহলে এখানে আমরা খেয়াল করতেছি যে আমরা সমস্ত ঘটনার প্রেক্ষাপটে একটি সিদ্ধান্ত নিয়েছি বা ডিসিশন নিয়েছি বা একটা সিদ্ধান্ত দেব। সেক্ষেত্রে আমরা জানি যে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে আমরা সো বা দেওয়ার পর ইউজ করি। সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু দিস ইজ দ্য লাস্ট সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা এখানে দেওয়ার পর ইউজ করব। ওকে, সো মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক তোমরা ইউ হ্যাভ আন্ডারস্টুড দ্য প্র্যাকটিস অফ কানেক্টর পার্ট 1। আশা করছি যে তোমরা কানেক্টর সম্পর্কে বুঝেছো। You know that connector is very much important part in intermediate. For intermediate student, most student must more fair for connector, but if you follow the classes, it would be very much easier for you. Please follow my classes and my YouTube channel. There are much more videos. I'm habituated taking classes on online. Much more online classes. School, I have taken classes, and my own page, I am taking classes. So in this way, if you are benefited, I will be benefited. তোমাদের জন্য এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে। যারা কলেজের স্টুডেন্ট আছো তারাও ক্লাসগুলো ভালো করে দেখো এবং
তোমরা কোন জায়গায় বুঝতে পারছো না সে বিষয়গুলো অবশ্যই প্লিজ কমেন্ট মি। সো থ্যাংক ইউ মাই ডিয়ার লার্নার্স, আজকের ক্লাস এ পর্যন্তই। দ্যাটস অল ফর টুডে। বি স্টে অ্যান্ড সেফ। দ্যাটস অল ফর টুডে অ্যান্ড অলওয়েজ অ্যাটেন্ড ক্লাস ইন দ্য ক্লাসরুম। তোমরা রেগুলার কলেজমুখী হও এবং ক্লাসে যাও। পাশাপাশি বিসাইডস দিস ইউ হ্যাভ টু ফলো দ্য অনলাইন ক্লাসেস। সো মাই ডিয়ার লার্নার্স, thanks for being staying with me. That's all for today. Assalamu alaikum.